আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হলো আপনারা কিভাবে ঈগল পাখি চিনবেন এবং কিভাবে ঈগল পাখি পালন পদ্ধতি মানে শিখাবো আপনাদের কিভাবে ঈগল পাখি পোষ মানাতে হয় ট্যাম করতে হয় সেই বিষয়টা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। যারা যারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে আমার মতন দেখতে পাচ্ছেন যে ঈগল পাখি আমার হাতে বসে আছে, কোনো ডানা বা কিছু কাঠা নেই, এরকম ট্যাম কিভাবে করবেন এবং ঈগল পাখি দিয়ে আপনারা কিভাবে শিকার করবেন সে বিষয়টাও আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন নিশ্চয়ই। এই হোয়াটসঅ্যাপ গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বার্ড লাইকস নিউ আপডেট ভিডিও সেলেব্রন। আসসালামু আলাইকুম। বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে আমি ডিজে শাহেদ খান। প্রথমেই বলি, এমন একটা ঈগল পাখি আপনারা এইভাবে শিকারি বা টেম করতে হলে কি করতে হবে। প্রথমে আপনাদের বাচ্চাকাল থেকে পালন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে ঈগল পাখিটা রয়েছে এটা বাচ্চাকাল থেকে পালন করা, তাই না মধু? হ্যাঁ, এটা বাচ্চাকাল থেকে পালন করা। আর এর বয়স আছে এখন 4 মাস। যখন 1 বছর বয়স হবে সেখন এর প্রায় 2 থেকে 3 কেজি ওজন হবে। এখন ওজন আছে 800 গ্রাম ওজন আছে, 800 গ্রাম দেখতে পাচ্ছেন আমার হাতে আছে। এবং এই পাখিটা দিয়ে শিকার করার পদ্ধতি চলছে, এখনও শিকার করতে পারবে বা এরকম কোনো কিছু দেখানো হয়নি। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখে থাকবেন যে এরকম হাতে থাকে ঈগল পাখি, এবং যে কোনো বক বা কবুতর বা অন্যান্য কুকড়ো পাখি মানে যে কোনো পাখির দিকে যদি ঈগল পাখিটা এড়ো মেরে দেওয়া হয় মানে ছুড়ে দেওয়া হয়, সেই ঈগল পাখি তো সাথে সাথেই সেই পাখিটাকে যে পা দিয়ে আঁকড়ে ধরে পড়ে থাকে। তারপরে ওই ঈগল পাখি মানে যে কোনো পাখি শিকার করা যায় এইভাবে। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন। এই হচ্ছে সেই অরিজিনাল ঈগল পাখি, যেটা গোল্ডেন কালার। এই ঈগল পাখি যদি আপনারা সংগ্রহ করতে চান নিশ্চয়ই আমার কাছ থেকে ঈগলটা সংগ্রহ করতে পারেন। ঈগলটার দাম খুবই সীমিত। আপনারা যদি কেউ নিতে চান, এক রেট আমি একটা দাম বলতে পারি, সেটার দাম হলো মাত্র 6,000 টাকা। যদি কেউ নিতে চান নিতে পারেন, তাই না? ঈগল পাখিটা একদম টেম, দেখতে পাচ্ছেন যেমনটা হাতে রয়েছে এমনটাই। আর এর খাবার কি কি, আপাতত গরুর মাংস, মুরগির মাংস, যে গোশগুলো আছে গোশগুলো খাওয়ানো হচ্ছে। আর তেলাপিয়া মাছ, ছোট ছোট মাছ এগুলো দিলে খাচ্ছে দিনে একবার। আর প্রচুর সুন্দর সুন্দর নিজে নিজেই খেতে পারে, আপনাদের গালে তুলে খাওয়ানো লাগবে না, একা একা খাওয়া শিখে গিয়েছে। আর পাখিটা এখনও ভালোভাবে পারফেক্টলি উড়া শিখিনি, মানে ডানা ঝাপটায় কিন্তু ওড়ে না, মানে উড়ে চলে যায় না কোথাও, ডানা ঝাপটায়। আর আপনারা যদি এখন থেকে টেম করেন, ভালোভাবে শিকারি করেন, তা দেখতে পাচ্ছেন ভালোভাবে মানে শিকার করতে পারবেন এই পাখিটা দিয়ে। এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন ঈগল পাখি। আপনারা কাছ থেকে ভালো করে জুম করে আপনারা দেখানোর চেষ্টা করছি। আর এই ঈগল পাখি কিন্তু বাচ্চাকাল রয়েছে বলে এখন 800 গ্রাম ওজন। এইটা কিন্তু সর্বোচ্চ 33 কেজি পর্যন্ত ওজন হতে পারে। আর ঈগল পাখি সব থেকে পাখির জগতে মানে ভয় পায় না, এরকম হিংস্র একটা পাখি, শিকার করার দিক থেকে এক্সপার্ট। যে কোনো মুরগি, হাঁস, কবুতর, কুকড়ো মানে যে কোনো জিনিস তারা শিকার করতে পারে। সাপ, ব্যাং, তারপরে আপনার যে খরগোশ, মানে যে এমন কোনো জিনিস আছে তারা শিকার করতে পারে না। তারা হরিণ যখন বড় 33 কেজি ওজন বা 20 কেজি ওজন হয়, যখন বড় সাইজ হয়ে যাবে, সেখন এগুলো আপনার মানুষের বাচ্চা পর্যন্ত শিকার করার চেষ্টা করে। অনেক ভিডিওতে হয়তো আপনার ঈগল পাখি নিয়ে সার্চ করে ইউটিউবে দেখলে হয়তো দেখতে পারবেন যে চিতাবাঘের বাচ্চা পর্যন্ত মানে ঈগল পাখিতে পাই করে নিয়ে চলে যাচ্ছে। মানে এরকম একটা বিষয় যে আপনারা অনেকেই আছেন এই জন্য শখের বিষয় ঈগল পাখি পালতে চান। ঈগল পাখি একটা শখের পাখি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হাতে রয়েছে, ঘাড়ে উঠে বসে থাকে, সারাদিন বাসায় থাকে, ছেড়ে দিলে যায় না। আপনারা কিন্তু চাইলে আমার এই ঈগল পাখিটাও নিতে পারেন, বা অন্যান্য জায়গা থেকে যদি কালেকশন করেন তাহলে এরকম টেম আছে কিনা দেখবেন, দেখে শুনে সংগ্রহ করবেন। আর মূলত বিষয় হচ্ছে যে পাখি পালন করতে হলে যে পাখি আপনি পালন করেন না কেন বা ট্যাম করেন না কেন, সেটা বাচ্চাকাল থেকে পালন করতে হবে, না হলে ট্যাম কিন্তু হবে না। এটা বাচ্চাকাল থেকে পালন করা, এই কারণে এটা হাতে আছে এখনো, ঘাড়ে থাকবে, এই আর কি। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন। নতুন কোনো ভিডিওতে হয়তো আপনাদের সাথে দেখা হবে। আর যারা পাখি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আমার বাসা যশোর জেলা চৌগাছাতে। যদি কেউ পাখি নিতে চান তাহলে যশোর জেলা চৌগাছার ভিতরে আসতে হবে। কোনো হোম ডেলিভারি বা পাঠানোর কোনো সার্ভিস নেই আপাতত। আর কেউ যেন মানে এমনিতে পাখি না নেওয়ার কারণে ফোন দিবেন না, যারা পাখি নেবেন তারাই শুধু ফোন দিবেন, কারণ সবার ফোন রিসিভ করা সম্ভব হয় না। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও হয়তো আপনাদের সাথে আবার দেখা হতে পারে। সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান, আমার বাসা যশোর জেলা চৌগাছাতে। সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন আমার চ্যানেলটা। যদি ভিডিওটা ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক, কমেন্ট, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম। ওই না।